কি অবস্থা একটু দেখি। কালকে তো আমরা দিছিলাম ওর ঘরটা বানায়া, এখন পর্যন্ত যে ডিস্ট্রয় করে ফেলাইছে এমন কিছু না, পুরোপুরি ঠিকঠাক রাখছে। ওইখানে যায় পটি মটি কইরে আইছে। ভিতরে কি অবস্থা আসলে আমি এটা উঠে দেখতে চাইতেছি না, কারণ কোথায় ডিস্টার্ব করে লাভ আছে। তাও দেখি আমরা একটু ভিতরে ক্যামেরা জুম করে কি খবর হবে। ভিতরে দুইজনই দেখা গেছে নেস্টিং নিয়ে বয়ে রয়েছে। যাক ভালো, একসেপ্ট করে নিয়ে নিছে তাদের নতুন ঘর। এটা স্পেস আছে কিন্তু অনেক ভালো স্পেস ভিতরে বাচ্চা দেওয়ার। আমাদের সেবাস্টিয়ানেরও ট্রেনিং চলতেছে এখানে, ভুবন দাদা অনেক ট্রেনিং দিতেছে। ওরা এখানে আমরা বাইরে রাখছি, কিন্তু আমাদের যে বিড়াল টিড়াল আছে সব ছাড়া। এখানে যে টিয়া পাখিটার আওয়াজ পাইতেছেন এটা হইলো আর কেউ না, মিনা। একদম মিনার এদিকে কে আছে দেখবেন, টোনা। ইমপ্রুভমেন্টটা কি দেখছে, ইমপ্রুভমেন্টটা কি। কুকুর বিড়ালের বন্ধুত্ব এবার হয়েই ছাড়বো, কারণ আমাদের জিনিয়াস কুকুর, আমাদের ল্যাব্রাডর মানে সেবাস্টিয়ান, এটার মধ্যে পুরো একেবারে জড়িত আছে। মিনা একটু বাইরেতে চাইতেছে, একটু বাইরে করি। দাঁড়াও বাবা, একজন করে বেরোম। দাঁড়াও, একজন তো না, আগে বেরিস না, দাঁড়া আয়। এখানে থাকো না, সুন্দর জায়গা, থাকো। আইতেছে আরেকজন নিয়ে। ল আমাদের ঘরের মধ্যে ঘুরো, যাও। হুই মনে করো তোমাদের ফ্লাইট এরিয়া, বুঝছো, মানে এখানে উঠতে পারবা। আয় এত ভালোই ঘুরতেছে আমার উপরে। আমার তো বাইরে যেতে হবে। আচ্ছা এক সেকেন্ড, একটা কাজ করি, জ্যাকেরে নিয়ে আই। অনেক একটু জ্যাকেরে নিয়ে আহ না ঘরে। এই হ্যাঁ এটা ঢুকেছিস কে? এটা দিতে পারি। যা ভাই রে ভাই, একটা ভয় আছে কিন্তু পাখি রে, কিন্তু এই কাইলি অন্যরকম একটা চিড়িয়াটা। এই জ্যাক দে তো রে, আবার হাতে দিই তো কেমন লাগে। এ রে দেখা যায় একসাথে। এই আল্লাহ, জ্যাক চিতে গেছে। উফ ভাই, এই টোনা যা, জ্যাক চিতে গেছে। যা এদিকে যা। টোনা না, জ্যাকে মাইরি পালাইবা, আমার এই যে মাইর দিতেছে। সরি জ্যাক। দেখি রক্ত মুক্ত বের করে দিল নাকি? না যে মাইরটা মারছে। সরি ভাই, আমাদের জ্যাকে প্রচুর রাগ করে ফেলাইছে আমার সাথে, কখনোই আমারে মারে না। আজকে আমার কানের মধ্যে মেরে দিছে ইচ্ছা করে। এই কেন রাখছো? কিন্তু তোমার আদর করি বেটা। ঠিক, আর তোরা দুজন এক লগে থাক, ওই আলাদাই থাক। আল্লাহ, পাখা কিন্তু ওরও আছে জ্যাকেরও আছে, ঠিক আছে, কিন্তু জ্যাক ও না ওরাটাই চুজ করে। এদের দুজনে নিয়ে তো আমি বাইরে যেতেই পারুন না। ওরে আমি কাঁধে নিয়ে কি সুন্দর মতো বাইরে যাবো, দেখবেন। থাকো মিনা টোনা, জগা উপরে টাটা। আর আমার হলে খুব জেলাস, কি করছে, টোনার মিনারে ছেড়ে রাখছিলাম, আরো দুটা পাখি ওরে লয়া কান্দে লইছি। আমার এই যে মাইকটা মারলো, খালি ওগুলা লইছি কে, ওগুলা চাইরে দিছি, নর্মাল হয়ে গেছে। ভেরি পজেসিভ, মানে মেয়ে পাখি মনে হয়। কি মনে হয়? জ্যাক না, জ্যাকি। খরগোশের ঘরে আপাতত নো আপডেট, মানে যেগুলারে শুকাইতে দিছি। মানে আমাদের হেজগের বেডিংও লাগবো, তারপর র্যাবিটের বেডিংও লাগবো, তো শুকাইতে দিলাম। অটো এখানে একটা কাজ দিছি, অটো হইতেছে মাটি বের করতেছে। আমরা আমাদের ড্রাগনের যে রুমটা আছে ওইটারে রেনোভেট করে ফেলাবো, নতুন একটা ইকোসিস্টেম আলা সেট আপ দিয়ে দিব, যে ভিতরে ওরা পটি টটি করলে ওই মাটি নিয়ে নিব। আমরা ভিতরে কিছু গাছ, মাটি আর লাইট ইন্ট্রোডিউস করতেছি, তো কালকের জন্য ওয়েট করবেন। এটা কি হয়েছে? এই যে এইটা এরকম মাটি ভাই, এটা আমরা একটু চাইলা, বুঝছো, আর একটু নরমাল করে ফেলাম।
একটু সিলেটি ভালো লাগবে, একটা বাটিতে দিতে হইব। ওরা নাকি এই যে এরকম ডাক করতে অনেক পছন্দ করে, মানে ওইটা ভিতরে যাইবো, যায় ওগুলোর চাপাইব। কালকে এটা আমি ব্যবস্থা করতেছি। ভিতরে যাইতো ভাই, শঙ্খচিলটা তো মানে ওর পায়ের অ্যাঙ্কলেট গুলো খোলার পরও খাইছে ভালোই। কই বাম্মা, ওরে বা কি সুন্দর দেখা পড়েছে ভাই। আমিও তোমার রিঅ্যাকশনটা দেওয়ার লেগে আমি খুঁজতাম বাইরে হয়ে গেল নাকি কোনো জায়গায় পড়ে গেল। কি সুন্দর লাগতেছে ওরে, দেখেন সুন্দর। এই গাছের মধ্যে, এই গাছের নিচে বসে আছিল, মাশাআল্লাহ। আচ্ছা যাও যাও, দেখি উড়বো মনে হয়। যাও তো, যাও যাও যাও, উড়লে উড়ো মা, তুমি তো পুরা ফিটফাট হয়ে গেছো গা। পরে তো এখন আর ওই যে অসুস্থ চিল লাগেই না। হ্যাঁ, খালি অনেক সুন্দর লাগতেছে বাবা তোমারে। যাও যাও, একটু উঠতে ডিফিকাল্টি আছে, এটা আমি মানি, উঠতে পারে না, কিন্তু ওই এখন চিল এরিয়া যাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এক দুই দিন পর দিতা নাকি? ভালোই তো, তো এখন খাই নিজেটা নিজে। ওর যে যে কাজ ছিল, ঠিক আছে, আমরা কইরা দিছি। এখন ওর কাজ হইলো ওই খাইবো ভালো মতো, সুস্থ হইব, পাখা টাখা উঠবো ঠিক কইরা। যে পাখাগুলো তো মনে কর যে এই যে দেখ সবগুলা ফাইটার হয়েছে, এটা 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 এটা, এগুলো যখন মোল্টিং করে আবার উঠে যাবো, ফ্রেশ এজ নিউ হয়ে যাবো, ফ্রেশ এজ নিউ। আমি চিন্তা করতেছি পরশুদিন এই এক দুই একটা একটা করে ফালাই দিব, ফেলে দেবো, এটা ভালো হইব ওর জন্য। ম্যান, ও কি ওয়েট গেইন করছে রে ভাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ভালো একটা ওয়েট গেইন করছে। ভিতরে দেখি স্টক করে বলেছে সব, হ্যাঁ পুরা এক একটা একটা জায়গায় বলেছে, ওরে বাইরে ছেড়ে দিই নাকি? আচ্ছা যাও মিয়া, উইরা যাও, গো ফ্লাই। ওরে ভিতরে কম উঠতে পারে, কোনো ব্যাপার না, কিন্তু উড়ার জায়গা তো চিনে, কই যাইতে হইব। এই যে সুন্দর মতো ডালের মধ্যে গিয়েই বইছে সব চিলেগুলো লাগে। এখানেও যে যে চিলে যে পাখা ভাঙা হাত ভাঙা গুলো আছে না, ওরাও কিন্তু যথেষ্ট একটা ব্রাঞ্চের আইডিয়া রাখছে। সেট আপটা রেনু করার মানে আসল ইন্টেনশনটা এটা ছিল যে ওই ওরা যাতে বুঝ পায়, হ্যাঁ একেবারে পা নাই হাত নাই বইলা যে মাটিতে পড়ে থাকবো তা না। ছিলে করে আমাদের কাইলি কিরকম অ্যাটাক করতেছে, এটা ভালো একদিক দিয়া। ওয়াইল্ডের মধ্যেও কিন্তু ওদের প্রেডেটর থাকে, কেউ না কেউই ধরতে আইব, কোথাও বৈশাখের লেগা বিড়াল ধরতে আইব, কুকুর ধরতে আইব, সে ভালো। এখানে একটা ওয়াইল্ডের ট্রেনিং হয়ে গেছে। ডাউন, স্টে, এই ডাউন, স্টে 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 স্টে। পাখি কই রে ভাই, ওই যে এই যে আমার দুই পাখি বের হয়েছে, এই তুই বের যা, এই উপরে যাও, অনেক উপরে উঠে যাও, উপরে উঠে যাও। সব বিড়াল লাগে যাবো কেন, খাওয়া দিক। আইয়ো আইয়ো, এই নাও এই নাও এই নাও, আমার উপরে আইস না বাবা, এখানে ম্যাক্সিমাম গুলো হইতেছে ভিতরে, একেবারে ম্যাক্সিমাম ভিতরে আছে, ভিতরে দিয়া দিই। দেখি ওয়েট করতেছে আমাকে শঙ্খচিলটার লেগা, যে ওই কি গিয়া খাইবো নাকি। চারপাশে ইনাফ দিয়ে দিছি, চলেন বাইরে খাওয়াই। ফুচকাটা সিলাই দিয়ে যাবে, বাপ রে বাপ কেমনে খায়, মাশাআল্লাহ। ওরে কালকে দিয়ে দেবো চিল এরিয়াতে, আজকে খেয়াল এদিকে শান্তি মতো। ওই ছিঁড়া পিড়া খাইতে পারবো, ওই যতগুলা আছে ওগুলো মারামারি করে খাইতে পারবো, খুব ইজি ওর জন্য। কালকে দিয়ে দেবো। সব চিলেরা এখানে এসে বসে রয়েছে, হয়তো বা দেখতে পারতেছেন। চলেন খাওয়াই। বিসমিল্লাহ।
এভরিডে উঠি, এভরিডে খাওয়াই, এভরিডে এত ভালো লাগে কি কম আর। স্পাইক, এটা হলো বিড়ালদের খাবার দান। তুফান এখনো আসেনি আমাদের এখানে, তুফানরে তো চলে আসতেছে, নাম নিছি আর দেখতেছি এই যে তুফান চলে আসতেছে। বুম, ভাই রে ভাই, জেট প্লেনটা, জেট প্লেন একটা। ঠিক আছে, আমি এখন খাওয়াইতে থাকি। কই তুফানে, তুফান যাক, তুফানও আজকে দেখাই দিলাম, চিল খাওয়ানো চলতেছে। আজকের ভিডিওটা আমরা এতটুকু রাখি। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি তো দেখি না আপনাদের মানে কমেন্টটা যে না ভাই আজকের ভিডিওটা করা হয়েছে, কইরেন আর কি, ভালোই লাগবো, খারাপ লাগবে না। তো আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনাদের সুস্থ রাখুক, কেন আপনারা দেখতে থাকেন ডগো সেজ। আসসালামু আলাইকুম।